হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তৃতীয় ডিমটি আজকে দিয়েছে। এর আগে একদিন পর পর দুইটি ডিম দিয়েছে। মূলত আপনার পাখি যদি সুস্থ থাকে তাহলে একদিন পর পর ডিম দেয়। গত বছর আমার একজোড়া পাখিতে 2 দিন মিডিলে 2 দিন গ্যাপ দিয়ে ডিম দিত। এই জোড়া একদিন পর পর ডিম দিচ্ছে। আজকে 3 নাম্বার ডিমটা দিয়েছে। এরপরে আর কয়টা ডিম দিবে তা জানা নেই। তারপরেও দেখা যাক কয়টি ডিম দেয়। সকল ভিডিও আপনাদের জন্য আপলোড দেব, আপনারা দেখবেন এই জোড়া পাখিতে কয়টি ডিম দেয়। তো চলুন তাহলে কয়টি ডিম দিয়েছে তা দেখা যাক। এটা হচ্ছে ফিমেল, খুব রেগে আছে। ডিম দিয়েছে তো তাই মনে হচ্ছে আরও ডিম দিবে। দেখতে পাচ্ছেন 3টা ডিম দিয়েছে। এরপরে আর কয়টা ডিম দেবে দেখার বিষয়। এর আগে এই পাখি জোড়া 6টি ডিম দিয়েছিল। এবার কয়টি ডিম দেবে সেটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ব্রিডিং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিতে একটা লাইক দিন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন কিছু টেম করা পাখি দেখা যাক।